আসসালামু আলাইকুম। সোহাগ ইলেকট্রনিক্স চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে সিআরটি টিভির যে সাউন্ড রিমোট থেকে সাউন্ড প্রবলেম হয় সেটি নিয়ে আজকে আমি আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমার একটি টিভি এখানে খোলা রয়েছে। তো এখানে মেনু ঠিকঠাক আছে, রিমোটেও কাজ করে। মেইনলি সমস্যাটি হচ্ছে ডিকে প্রবলেম সাউন্ড। এই যে দেখতে পাচ্ছেন ডিকে। তো সাউন্ডে এখানে SYS একটি বাটন রয়েছে রিমোটে। তো এই সাউন্ড সিস্টেমটি যদি ডিকেতে থাকে তাহলে আপনার টেলিভিশনের সাউন্ড ক্লিয়ারলি শোনা যাবে না, শ্যান শ্যান আওয়াজ শোনা যাবে। তো এই জন্য আপনারা প্রথমে সাউন্ড মোডটি ডিকে থেকে বিজি মোডে নিয়ে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি বিজি মোডে নিয়ে নিছি। তো বিজি মোডে নেওয়ার পর আপনারা একটি অটো টিউন করে নিতে হবে টিভিটি। তাহলে আপনার প্রত্যেকটি চ্যানেল বিজি সাউন্ডে সেট আপ হবে। তখন আপনার প্রত্যেকটি চ্যানেলে সাউন্ড আসবে ঠিকঠাক। দেখতে পাচ্ছেন আপনারা আমি এটি অটো টিউনে দিয়ে দিছি। এখন এক এক করে আপনার চ্যানেল স্টোর হবে। এই যে দেখতে পাচ্ছেন চ্যানেল স্টোর হচ্ছে এবং এই চ্যানেলগুলোর সাউন্ড মোড বিজিতে থাকবে। তখন আপনি ক্লিয়ারলি সাউন্ড শুনতে পারবেন। দেখুন এখন প্রত্যেকটা চ্যানেলের সাউন্ড একদম ক্লিয়ার। এই যে দেখুন একদম ক্লিয়ার সাউন্ড। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের টিভির সাউন্ডে প্রবলেম হলে সমস্যার সমাধান করতে পারেন।